আচ্ছা ধরেন আপনার 20 বছর পরে ফ্রিজটা একটু সমস্যা হলো, রাইট, আপনি ফোন দিবেন বাসায় গিয়ে চলে যাবে, হাজির হয়ে ফ্রিতে সার্ভিস করে দিবে। ওকে, মানে সার্ভিসের কোনো টাকা পয়সাই লাগবে না। মানে এটা দেখেন কতটা বড় সুযোগ সুবিধা, 20 বছর পরেও কিন্তু সার্ভিস পাবেন। এটা আসলে কয়টা ব্র্যান্ড দেয় আমি জানি না, জি, বাট ভীষণ কিন্তু দিচ্ছে। বাসার পাশে যায় বা গিয়ে দেখে যে ভীষণের শোরুমে ওরা 10% দিচ্ছে, ভাই ওরা তো ভাই একটা বিক্রি করে জবাই করে দিচ্ছে। আমরা কিন্তু লাভ কম সেল বেশি দিচ্ছি, প্লাস জনগণের সেবা করতেছি সময়ের পরে ইলেকট্রনিক্স থেকে। আমরা ড্রেসিং টেবিল যারা কিনে ফেলছেন তারা ড্রেসিং টেবিল বিক্রি করে দেন, বিক্রি করে ভীষণ ফ্রিজ কিনেন, মানে 2 in 1 দেখেন কিছুই লাগবে না। ভাইকে কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, একদম দেখেন পানির মতো স্বচ্ছ। 5 BSTA অনুমোদিত। কারেন্ট বিল কেমন আসে ভাইয়া? কারেন্ট বিল খুব কম আসে, এগুলো ইনভার্টার 305 থেকে ইনভার্টার হয়। অন্যান্য ফ্রিজে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে, 1-150 টাকার ভিতরে। আচ্ছা, 1 থেকে 150 টাকার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা, ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সময়ের প্রয়াসে, এবং আমার সামনে রুবেল ভাই রয়েছে। রুবেল ভাই, কি অবস্থা? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, তো সবাই যারা ভিডিওটা দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দেন। ভাইয়া সবাইকে আসলে গ্রেটিংস জানিয়েছে যে সবাই কেমন আছেন। তো রুবেল ভাই, আমি শুনলাম এখানে নাকি একটা চমৎকার অফার চলতেছে, অনেক বড় সরণিকে অফার দিচ্ছেন আপনি। জি, আমরা এই যে শীতের মধ্যে একদম গরম অফার একটা যাচ্ছে, গরম অফার ভীষণ ফ্রিজে আমরা দিব 20% ডিসকাউন্ট। 20%? জি, ভীষণ ফ্রিজে কিন্তু সচরাচর 10 থেকে 15% ডিসকাউন্ট দিয়ে থাকে, কিন্তু আমরা সময়ের পর ইলেকট্রনিক্স থেকে দিচ্ছি একদম জলের দামে ফলের রস, শুধু 20% ডিসকাউন্ট। আর 20% দিয়ে কিন্তু আমরা থেমে নেই, যারা আশেপাশে আছেন এসে নিজ দায়িত্বে নিয়ে যাবেন তাদেরকে আমরা দেব 22% ডিসকাউন্ট। 22%? জি, এটা একদম ইতিহাসে প্রথম। মানে হচ্ছে যারা হচ্ছে আশেপাশে, মানে দেখা যায় কতটুকু পর্যন্ত এরিয়া হলে আপনার সুবিধা হয়, মানে নিজের খরচে যে নিয়ে যায়, দূর থেকে আসলে যদি সে নিজের খরচে নিয়ে যায়। হ্যাঁ, আর যদি পুরো বাংলাদেশ নিতে চায়, মানে ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যদি আমাদেরকে ডেলিভারি দিতে হয়। আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার পয়েন্টস পর্যন্ত ডেলিভারি দেবো আমরা মাত্র 500 টাকায়, সারা বাংলাদেশে 500 টাকা ডেলিভারি। আমার মনে হয় ভিশনের ক্ষেত্রে এটা একটা বিশাল অফার, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট বাংলাদেশের ইতিহাসে। বাজারে তো ভাই অনেক ফ্রিজ আছে আর অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে, তো ভিশন কেন সেরা? ভিশন হলো প্রাণ আরএফএল কোম্পানির একটা অঙ্গ প্রতিষ্ঠান। প্রাণ আরএফএলটা হলো বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি। 1973 সাল থেকে বাংলাদেশে বাজারে একদম প্রাণ আরএফএল এর প্রোডাক্ট ছেয়ে আছে। আপনার বাসায় এমন কোনো প্রোডাক্ট নেই প্রাণ আরএফএল নেই, সবার বাসায় প্রাণ আরএফএল এর প্রোডাক্ট আছে। ওই দিক থেকে খালি ভীষণ ইলেকট্রনিক্সের যেটা নিয়ে আসছে ফ্রিজে গুণগত মান সেরা, আর ওদের নিজস্ব ফ্যাক্টরিতে প্লাস্টিকটা ফ্রিজের প্লাস্টিক তৈরি করা হয়, এই জন্য 100% ফুড গ্রেড প্লাস্টিক, কোনো ধরনের খাবারে গন্ধ করবে না। আচ্ছা আচ্ছা, জি, আর খাবার একদম 100% ফ্রেশ থাকবে। রাইট, আপনারা কিন্তু জানেন যে আরএফএল কোম্পানি ওরা কিন্তু প্লাস্টিকের অনেক কিন্তু বানায়, অনেক কিছু বানায়, কিন্তু তারাই কিন্তু এটার ম্যানুফ্যাকচারটা করে, মানে যে সামনে বডিটা দেখছেন না, সেটা কিন্তু ওনারাই করে। ভিতরে হ্যাঁ, সামনেরটা তো করে এবং ভিতরটাও করে। জি, ওটা ফুড গ্রেড প্লাস্টিক, মানে কোনো ধরনের খাবারে গন্ধ থাকবে না। আবার যে ভিতরে যে দেখতেছেন, মানে জায়গা স্পেসটাও ভালো থাকে। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক স্পেস থাকবে কিন্তু। ওকে ওকে, তো মোটামুটি আমরা সার্ভিসের দিক দিয়ে আপনার যে 24 ঘন্টা মানে সপ্তাহে 7 দিন প্রত্যেক দিনে যে নাম্বারটা দেওয়া আছে, কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া থাকবে, ফ্রিজের বডিতেও থাকবে, গ্যারান্টিতে কার্ডেও থাকবে, প্লাস আপনি যেখানেই যাবেন আপনি আরএফএল এর কাস্টমার কেয়ার নাম্বার দেখতে পাবেন। মানে 24 দিন, মানে 24 ঘন্টা, রাত 3টা বাজে যদি ফোন দেন আপনি ওখানে খোলা পাবেন। ওই নাম্বারে ফোন দিতে আপনার মোবাইলে যদি টাকাও না থাকে তাও কল ঢুকবে, মানে টোল ফ্রি, আর একদম টোল ফ্রি নাম্বার, আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দেবে ফ্রি। আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে যেখানে আজীবন সার্ভিস ফ্রি। আচ্ছা আচ্ছা, ইন্ট্রোডাকশনে যদি একটু বড় হচ্ছে, আমরা এটা আপনাদের দর্শকের জানার সুবিধার্থে বলেইতেছি কেন ভীষণ কিনবেন। অন্যান্য কোম্পানি কি করে, আপনার যে মাত্র 1 বছর সার্ভিস দিয়ে এরপর আর দেবে না, কিন্তু ভীষণ কিনলে আপনি যতদিন প্রোডাক্টটা ইউজ করবেন, ধরেন আপনার 20 বছর পরে ফ্রিজটা একটু সমস্যা হলো, রাইট, আপনি ফোন দিবেন বাসায় গিয়ে চলে যাবে, হাজির হয়ে ফ্রিতে সার্ভিস করে দেবে। ওকে, মানে সার্ভিসের কোনো টাকা পয়সাই লাগবে না। মানে এটা দেখেন কতটা বড় সুযোগ সুবিধা, 20 বছর পরেও কিন্তু সার্ভিস পাবেন। এটা আসলে কয়টা ব্র্যান্ড দেয় আমি জানি না, বাট ভীষণ কিন্তু দিচ্ছে। তো যেহেতু ভাই ছোট ফ্রিজ অনেকে আসলে চায়, ছোট ফ্রিজের মধ্যে আপনার কাছে কি আছে? যে 142 লিটার একটা ফ্রিজ, ভীষণের লিটারটাই হলো মডেল, আর এখানে কোনো লুকোচুরি না, যেটা বলছে 142 লিটার সেম 142 লিটারই পাবেন। আপনি ফ্রিজটাকে শোয়াই দিয়ে এখানে 1 লিটার করে পানি ডালবেন এবং 142 লিটারই পানি জায়গা হবে এটাতে, ওকে, কোনো সন্দেহ নাই। আচ্ছা আচ্ছা, তো ভীষণে আসলে প্রিন্ট গুলো ভাই আসলে মাথা নষ্ট একবারে, এক কথা দেখেন, সুন্দর একটা প্রিন্ট, মনে হয় যেন একটা জীবন্ত ফুল কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, ভেতরটা দেখি ভাই, দেখেন এই যে এটা নয় সেফটি হিসাব করলে নয় সেফটি হয়, নয় সেফটি। আচ্ছা, নরমালটা একটু বড়। আচ্ছা, দেখেন কত 45 55। আচ্ছা, ডিপিও চেম্বার আছে দেখেন। ওকে, তো এটা কেমন প্রাইসে দিচ্ছেন ভাইয়া?
এটার দাম হলো 27400 টাকা। 27400 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 21900 টাকা। 21900 টাকা। যারা নিজ দায়িত্ব নিয়ে যাবেন তাদের দাম হলো 27400 মাইনাস 22%, 21300 টাকা। 21000 আরো 700 টাকা লেস। 700 টাকা কিন্তু লেস করে দিলেন। আচ্ছা তো ভাই এরপর আমরা কি দেখব? এরপরে যে এর থেকে বড় যে ডস সেফটি যে ফ্রিজটা, আচ্ছা এটার মধ্যে প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু আমাদের 2-3টা করে কালার अवेलेबल আছে। 2-3টা করে কালার। আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নম্বরে ফোন দিবেন। আচ্ছা। যদি আপনার ভীষণে কোনো প্রোডাক্ট আপনার বাসায় আছে, আপনি সার্ভিস পাচ্ছেন না, আমরা শুধু ছাই করব না, মানে প্রোডাক্টই বেশি বিক্রি করব আপনাদের কাছে তা না কিন্তু। আচ্ছা যে কোনো সমস্যা হয় রুবেল ভাইকে ফোন দিবেন। এই প্রথম নাম্বারটা রুবেল ভাইয়ের। আচ্ছা একবার যে কোনো নাম্বার, মানে যে কোনো প্রবলেম বা পরামর্শ, মানে আপনার কাছে ফ্রিজ না কিনলেও ভীষণ সম্পর্কে অনেক তথ্য নিতে পারবেন। ভীষণ একবার যে কোনো পরামর্শ, ভাই আমি একটা এসি কিনতে চাই, কোন এসিটা কিনলে ভালো হয়, তা আমি অবশ্যই আপনাকে মানে যেটা বেস্ট ওটাই বলবো ইনশাআল্লাহ। তো ফ্রিজটা আমরা একটু ভেতরটা দেখি ভাই। জি, ছোটর মধ্যে আসলে না, এটা ছোট। এটা 10 সেফটি, যারা একটু 10 সেফটি পাশে মানে খাটো, পাশে জায়গা বেশি, তারা এই ফ্রিজ মানে এটা হচ্ছে কি এইভাবে খাটো বাট ভেতরটা অনেক বেশি, গভীরতা বেশি, চড়াও বেশি। রাইট। ওকে, তো এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই? এটা 28400 টাকা। 28400 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 22700 টাকা। 22700 টাকা। আর বিষয় দেশ এবং বিশ্ব পরিস্থিতির কারণে অত দেখা যাচ্ছে দাম বাড়ে কমে, অনেকে আমার ভিডিওটা তার 2 মাস পরে দেখতে পারে, তখন দাম কমতেও পারে আবার রাইসও হতে পারে। আচ্ছা। যদি যে দাম থাকবে ওই দাম থেকে 20% দিয়ে দেবো। মানে আপনারা ওয়েবসাইটটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ওইখান থেকে 20% পাচ্ছেন। জি, www.bishon.com.bd এই ওয়েবসাইটে গেলে বিশনের সবগুলো ফ্রিজ দেখতে পারবেন। ওকে, তো এরপরে কি দেখবো ভাইয়া? এরপরে আমরা 12 সেফটি একটা ফ্রিজ দেখাবো। 12 দেখেন কালারটা দেখেন, মানে মাথা নষ্ট আসলে, ভীষণ মানে মাথা নষ্ট। আচ্ছা ওকে, তো এটা ভেতরটা একটু দেখি ভাই। সেফটি হিসেবে এটা 12 সেফটি হয়। আচ্ছা। 3টা তাক দেখছেন, খুব বড় বড় তাক আছে। এটা নরমাল 50-50 ফ্রিজ, আসলে অনেক স্পেস। আর ভীষণে মেবি ম্যাক্সিমামই 50-50 ম্যাক্সিমাম 50-50 থাকে। আচ্ছা। আর যে সবগুলো ফ্রিজেরই প্রত্যেকটা মডেলে 3-4টা করে কালার আছে। 3-4টা করে ফোন দিবেন, কালার দেখাবো, যেটা পছন্দ করবেন ওটাই পাঠিয়ে দেবো। কোনো টেনশন করার কিছু না। এত ডিসকাউন্ট দিচ্ছে, রুবেল ভাইয়ের প্রোডাক্টে কোনো সমস্যা আছে কিনা? আচ্ছা। কোনো সমস্যা নেই, আপনি যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, অনেকে ভাই যে ভাবে না যে ভাই এত কমে দিচ্ছেন কেমনে ফ্রিজ, তো পাশে অনেকে দেখা যায় বাসার পাশে যায় বা গিয়ে দেখে যে বিশনের শোরুমে ওরা 10% দিচ্ছে, ভাই ওরা তো ভাই একটা বিক্রি করে জবাই করে দিচ্ছে। আমরা কিন্তু লাভ কম, সেল বেশি দিচ্ছি, প্লাস জনগণের সেবা করতেছি সময়ের পরে ইলেকট্রনিক্স থেকে। আমরা এটার দাম হলো 33200 টাকা। আচ্ছা, 33200 টাকা থেকে কত টাকা, মানে 20% আপনাদের ডিসকাউন্ট? 20% ডিসকাউন্ট দিয়ে 26500 টাকা। মানে ডেলিভারি যদি আমাদের দায়িত্বে দেওয়া হয় তাহলে এই দামটা হবে, কিন্তু ডেলিভারি যদি কাস্টমার নিজ দায়িত্বে নিয়ে যায় তাহলে এই ক্ষেত্রে আর 2% এক্সট্রা পাবেন, 2% এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, তো ভাই এরপর দেখেন একটা মিরর একটা ফ্রিজ, মাথা নষ্ট ভাই। দেখেন মানে ড্রেসিং টেবিল যারা কিনে ফেলছেন তারা ড্রেসিং টেবিল বিক্রি করে দেন, বিক্রি করে ভীষণ ফ্রিজ কিনেন, মানে 2 in 1। আচ্ছা, দেখেন কিছুই লাগবে না ভাইকে, কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, একদম দেখেন পানির মতো স্বচ্ছ। আচ্ছা ওকে, এই যে দেখেন ডিপে ভালো জায়গা কিন্তু। ওয়াও, দেখেন কতটা। এটা 200 লিটার একটা ফ্রিজ। কালারটা দেখছেন, ওই যে ফুলটা দেখলে তো মানে আনকমন। সবার বাসায় কিন্তু মেরুন কালার এই সেই কালার থাকে, কিন্তু এইসব ফ্রিজ কিন্তু সবার বাসায় নাই। আর গ্যারান্টি কেমন থাকে এগুলোর ভাইয়া? গ্যারান্টি তো আমি শুরুতেই বলছি আজীবন সার্ভিস ফ্রি। আচ্ছা। আর কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, আর স্পেয়ার পার্টস 4 বছর। 4 বছর থাকবে। ওকে, তো এটা আমরা কত দিয়ে পাচ্ছি ভাইয়া? এটা 36200। ওকে, 20% ডিসকাউন্ট দিয়ে হয় হলো 28900 টাকা। 28000। দেখেন কত সুন্দর একটা ফ্রিজ, মাত্র 28900 টাকায় পেয়ে যাচ্ছেন। অস্থির ভাই। এরপর আরেকটা মেরুন কালারের ফ্রিজ। এরপরে কিন্তু এই যে দেখেন কত সুন্দর একটা ফ্রিজ কিন্তু দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ারের মধ্যে সুন্দর একটা ফ্রিজ। তো ভাই এটা সম্পর্কে একটু বলেন। যেটা লিটার হলো 210 লিটার। 210 লিটার। এটা উপরে ডিপ চেম্বার আছে, এটা নিচে নরমাল, নিচে কিন্তু নরমাল। জি, ওয়াও। ভীষণ ফ্রিজগুলো আসলে কিনতে এই কারণেই হবে যে গ্যারান্টি নিয়ে আসলে আপনাদের কোনো টেনশন নেই, মানে সার্ভিস আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, বান্দরবন থেকে রাঙ্গামাটি যেখানেই থাকেন, কোম্পানির লোক বাসায় গিয়ে একবার খুব সুন্দরভাবে সার্ভিস করে দিবে আপনার সামনেই। জি, আচ্ছা জি। তো এটা কেমন প্রাইস থাকবে ভাই? এটা 36200 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 28900 টাকা। 28900 টাকায় পেয়ে যাচ্ছি। ওয়াও, চমৎকার। তো এরপরে কি দেখবেন? এরপরে 222 লিটার আরেকটা মিরর ফ্রিজ দেখেন। এটাও কিন্তু মিরর ফ্রিজ, ফুলটা দেখেন, মানে চেয়ে থাকতে মন চাচ্ছে। আর ড্রেসিং টেবিল থাকলে আজই বদলান। আচ্ছা ওকে, ড্রেসিং টেবিল সেল করে দাও, এটা নেন। এই দেখেন স্পেস, আসলে ভীষণ মানে স্পেস থাকে অনেক বেশি। জি, দেখেন কত স্পেস। ওয়াও, চমৎকার। তো এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া? যে এটাতে যে গ্যাস কিট যেটা আছে, এই যে গ্যাস কিটটা কিন্তু যে
তিনটা লেভেলে, ঠিক আছে, দেখছেন একটা লেভেলের। আচ্ছা আচ্ছা, ওকে। কোনো ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ভিতরে প্রবেশ করতে পারবে না, রাইট। আর এই যে আপনার তেলাপোকা থাকে, তেলাপোকা কিন্তু গ্যাস কিটটা কাটতে পারবে না। আচ্ছা আচ্ছা, ওকে। অন্যান্য সিরিজে হয়তো কম দামি গ্যাস কিট দিয়ে থাকে, ওই তেলাপোকা কেটে ফেলে, রাইট রাইট। আপনি ভীষণের ফ্রিজ কিনলে এটা থেকে আপনি মানে নিশ্চিন্তে থাকতে পারবেন, মানে লেয়ার গুলো অনেক বেশি ভালো করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে এটা অ্যান্টিব্যাকটেরিয়াল আর কি যেটা। আচ্ছা, তো এইগুলোর ভাই মানে ভোল্টেজ স্টেবিলাইজার কি লাগে? হ্যাঁ, ভোল্টেজ স্টেবিলাইজার ঢাকার মধ্যে লাগে না, ঢাকার বাইরে যদি ইউজ করতে পারে না করলেও সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? এটার প্রাইস হলো আপনার যে এটা মডেল হলো BIS 222 লিটার মিরর, এটা নেট ভলিউম 222 লিটারই, আর গ্রস ভলিউম এই যে 229 লিটার। আর এই যে ভিশনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ইটালিয়ান টেকনোলজিতে তৈরি করা। আচ্ছা আচ্ছা, যে ইটালিয়ান কিন্তু অনেক বড় একটা টেকনোলজি, ওখান থেকে এটা টেকনোলজিটা আসছে। মানে এখানে আসলে টেকনোলজিতে ইটালিয়ান ইউজ করা হয়। 100% কপার কন্ডেন্সার। এটা যদি কেউ প্রমাণ করতে পারে এটা 100% কপার কন্ডেন্সার না, তাহলে রুবেল ভাই 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। 1 লক্ষ টাকা? জি, রুবেল ভাই দিয়ে দেব, কোনো সমস্যা। এটা আমরা প্রাইস দিচ্ছি কত? 37,600 থেকে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা রাখবো, আর যারা এসে নিয়ে যাবে তারা 2% আরো এক্সট্রা পাবে। তো ভাই এখানে একটা মানে মেরুন কালার বলা যায়, মেরুন কালারের মধ্যে হালকা একটা ফুল আছে। আচ্ছা, যারা এক কালারের মধ্যে ফ্রিজ নিতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারেন। ওকে, এটারও সেম, নিচে নরমাল। দেখেন কতটা স্পেস থাকে আসলে। এটা 222 লিটার, এটা মিরর ছাড়া আর কি, মিরর ছাড়া। আচ্ছা, এটা গ্লাস, এটা গ্লাসের মধ্যে মজবুত গ্লাস। এটা মিরর ছাড়া যেগুলো, গ্লাস হলে আরো 1000 টাকা দাম কম হয়। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা অনেকগুলো মডেল কিন্তু अवेलेबल আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন। আচ্ছা, এটার হলো আপনার 36,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,300 টাকা। 29,300 টাকায় পাচ্ছি। 2% কিন্তু এক্সট্রা, এসে নিয়ে গেলে 2% থাকছে। আচ্ছা ওকে। এর পরবর্তীতে দেখেন আরেকটা ফ্রিজ, খুব মাথা নষ্ট করে, দেখেন খুব সুন্দর একটা, পার্সোনালি আমার খুব পছন্দ হয়। আমার বাসায় যদি ফ্রিজ দাম থাকতো আমি এটাই নিয়ে যেতাম। আচ্ছা, ওকে ওকে, সুন্দর। মানে এটা আগে আসে নাই ভাই, এখন আসছে। আচ্ছা আচ্ছা, ওকে। 2000 একটা মডেল আর কি, তাই তো? 23 সালের মডেল এটা, 2023 সালের মডেল। আচ্ছা আচ্ছা, ওকে। কালারটা কি? জি, কালারটা ওকে। তো এগুলো প্রাইস কেমন থাকবে? স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কালারটা যদি বলেন এটার মধ্যে এই কালারটা একটু বড়তে দিব, এই কালারটা একটু ছোটতে দিব, আচ্ছা আচ্ছা, বলে আমরা অবশ্যই হেল্প করব। ওকে ওকে, যথেষ্ট কালার দেওয়া যাবে। তো এটা কেমন প্রাইস? মানে এখান থেকে যতগুলো ফ্রিজ দেখছেন বা ভবিষ্যতে দেখবেন, ওই কালারের মধ্যে সাইজটা বলবেন, আমরা দিতে পারবো। মানে কালার পছন্দ হয়েছে এটা, আপনার ফ্রিজটা লাগবে একটু বড়, তো আমাকে বললে আমি দিব ইনশাআল্লাহ, সেটাও দেওয়া যাবে। আচ্ছা, ওকে। তো এটার মডেল হলো BIS 217 লিটার, আর এটার গ্রস ভলিউম হলো 225 লিটার। 225 লিটার, ওকে। জি। তো এটা প্রাইসটা কত থাকবে? এটা হলো 37,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,700 টাকা। 29,700 টাকা। 700 টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে মাত্র 500 টাকা। 500 টাকায়, ওয়াও। তো ভাই এরপর আমরা কি দেখবো? এরপর দেখেন সবগুলা ফ্রিজই মানে মাথা নষ্ট করা। এটা আরেকটা একবারে পুরো ড্রেসিং টেবিল, এটা ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন সুন্দর সুন্দর ফ্রিজ আসলে ভীষণ বানায়। ওয়াও, দেখেন কত সুন্দর। 4টা তাক, ওয়াও, 4টা তাক থাকবে না? আচ্ছা, একটা দুটো তিনটা চারটা, একবার আলাদা আলাদা ভাবে রাখতে হবে। একটা মাছ রাখবেন, একটা গোশ, একটাতে মানে আপনারা যেভাবে চান ডিপ অনুযায়ী যেটা লাগবে সেটা কিন্তু রাখতে পারবেন। এটা নরমাল, ভেতরটা আমরা নরমালটা একটু দেখি। এটা মডেল হলো 240 লিটার। 240 লিটার। জি, এটার প্রাইস হলো, এই গ্রোস ভলিউম হলো 248 লিটার। 248 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে। জি, এটার প্রাইস হলো 38,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,900 টাকা। 30,000 মানে 38,000 টাকার ফ্রিজে 30,000 টাকায় চলে আসছে। জি জি, খুব অস্থির ধামাকা ডিসকাউন্ট, শীতে গরম অফার। এই পরিমাণ ডিসকাউন্ট আপনার বাসার নিচে আপনার ভিশন এম্পোরিয়াম বা যেখানে শোরুম আছে ওখানে যান, আপনি পাবেন না। 10% হয়তো বা বেশি পাবেন। আবার যে ডিসকাউন্ট যে বেশি দিচ্ছে এই কারণে যে মানে ডুপ্লিকেট প্রোডাক্ট তাও না, অরিজিনাল প্রোডাক্টে দিচ্ছি। এই যে দেখেন এখানে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, দেখেন একবার ইনটেক, এই খুলেই না এখন। আচ্ছা আচ্ছা, ওকে। সবগুলো ফ্রিজে ইনটেক দেখছেন। আচ্ছা, ওকে। এই যে গ্যারান্টি কার্ডটা দেখেন, এখানে বিস্তারিত লেখা আছে। হ্যাঁ, ওকে। দেখেন সব কিছু আছে। তো এটা কেমনে ডুপ্লিকেট হয় আসলে, কিভাবে ইউজ করবেন, কেমনে ইউজ করবেন? যে প্রাণ RFL, দেখেন এই প্রোডাক্টটা প্রাণ RFL, ঠিক আছে? ওকে ওকে ওকে, ইটালিয়ান টেকনোলজি, কোনো সমস্যা নেই। এই যে এই নাম্বারটা 08 নাম্বারটা খুব সহজ, 08000777, এই নাম্বারটা প্রতিদিন কোথাও না কোথাও আপনি দেখেন। আচ্ছা আচ্ছা, কিন্তু হয়তো খেয়াল করেন এটা কিসের নাম্বার। এই নাম্বারে ফোন দিতে কোনো টাকা লাগবে না, আপনি এমনি ফোন দিয়ে আপনি কথা বলে দেখেন, কোনো সমস্যা। ওকে। তো এটাও কিন্তু বিশাল একটা ফ্রিজ। জি। তো এটা আমরা প্রাইস কেমন রাখছি ভাইয়া? এটা প্রাইস হলো যে বলছি 38,700 ডিসকাউন্ট দিয়ে আপনার 30,000 সামথিং আসে। 30,000 সামথিং, ওকে। আচ্ছা, তো এরপরে কি দেখবো ভাইয়া? এই যে 30,900 টাকা। 30,900 টাকা। এরপরে একটা ব্যবহারেজ কুলার দেখাবো। আচ্ছা আচ্ছা, এটা ক্যানোপি, এটা উপরে লাগালে লাইট জ্বলবে। 30,000 আরো বড় হবে। আচ্ছা, আরো বড় হবে। যারা ব্যবসায়িক উদ্দেশ্যে মুদি দোকান বা যে রেস্টুরেন্ট হোটেলে নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। ওকে।
তো এই ফ্রিজটা আমরা এই ফ্রিজটা তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দেব। এটাতেও জি, এটাতে কিন্তু 20% দেওয়া যায় না, জাস্ট আপনার কারণে ঠকবো না, যাতে আপনার কাস্টমার যাতে ঠকে না। আচ্ছা আচ্ছা, এই কারণে আমরা 20% দিব। এটা 54,990 টাকা, 54,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 44,000 টাকা রাখবো। 44,000 টাকায় দেখেন কতটা রিজনেবল প্রাইসে করে দিচ্ছে ভাইয়া। জি। ওকে, তো এরপরে কি দেখবো? আর আরেকটা কথা, যারা ব্যবসা শুরু করতে চান, কি মানে ইলেকট্রনিক্স ব্যবসা শুরু করতে চান, তারাও আমাকে ফোন দিবেন, আমরা হেল্প করব। চাইলে ভীষণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন, সমস্যা নেই। আমরা হোলসেল করে দেখি আছে আর কি। জি জি, যারা ব্যবসায়ী আছে তারা ব্যবসা মানে শুরু করবেন, চিন্তা করতে পারতেছে না ওয়ালটন নিয়ে ব্যবসা করবো না, ভীষণ নিয়ে ব্যবসা করবো না, স্যামসাং, তারা আমাকে মানে পরামর্শের জন্য ফোন দিয়ে, সমস্যা নেই, পরামর্শ দেবো, আর প্রোডাক্ট লাগে তো অবশ্যই দেবো। মানে আচ্ছা ভাইয়া, প্রাইসটা কি 20% থেকে আরো কম হবে তখন যারা বিজনেসের উদ্দেশ্যে নিতে? অবশ্যই অবশ্যই, তারা বিক্রি করে লাভ করতে হবে, বিক্রি করে ওটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে ভাই একটা প্রাইস বলে দিবে আর কি। ওকে, তো ভাই এরপরে কি দেখবো? এরপরে আরেকটা ফ্রিজ দেখাবো, দেখেন। আচ্ছা, এটা একটু বড় যারা চাচ্ছিলেন আর কি, তাই তো? এটা 262 লিটার একটা ফ্রিজ। ওকে, দেখেন কতটা সুন্দর আসলে ফ্রিজগুলো। দেখেন এই যে এই ফুলটা মানে অসাম, একদম 3D একটা ফুল, দেখেন ফ্লাওয়ারটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আর 600 এ গ্যাস ইউজ করছে, খুব বেশি বরফ জমবে না, সেমি ফ্রস্ট বলা চলে, মানে তুষারপাত বরফ জমবে। আগের ফ্রিজে দেখা যেত ডিপ যত বড় অর্ধেকের বরফে জমে যেত, ওই টেকনোলজি কিন্তু এখন নাই। এই টেকনোলজি এখন ভীষণ কিন্তু নিয়ে আসছে, একদম আপডেট, ঠিক আছে? আর 600 এ গ্যাস ইউজ করার কারণে মানে হালকা হালকা বরফ জমবে, খাবারগুলো শক্ত হবে, ভালো থাকবে, গন্ধ করবে না কোনো খাবারে। অনেক ফ্রিজে দেখা যায় দীর্ঘদিন রাখার ফলে আপনার খাবারের গন্ধ হয়ে যায়, কিন্তু আপনি এখানে ভীষণ ফ্রিজ ইউজ করবেন, আপনি 6 মাস পরেও দিলে একবারে টাটকা স্বাদ পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একদম সতেজ ফ্রেশ। আর এখানে ভেজিটেবল, প্রত্যেকটা ফ্রিজে বড় বড় ভেজিটেবল বক্স দেওয়া আছে, বক্সও কিন্তু দেওয়া আছে, ওয়াও, ভেজিটেবল বক্স, ট্রে আছে। তারপরে এটার ভিতরে কিন্তু যে এগ রাখার আছে, সবকিছু কিন্তু अवेलेबल আছে। আচ্ছা, এটার প্রাইস হলো 40,300 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এটাতে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,200 টাকা। 32,200 টাকা। যারা মিরর ছাড়া নিতে চায়, ফ্লাওয়ার গ্লাস, ওই ফ্রিজও আছে 262 মধ্যে, ফ্লাওয়ার মানে গ্লাসের ফ্রিজও আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এরপরে কি দেখবো? এরপর যারা বড় সাইজের ফ্রিজ দিতে চায় তারা এই ফ্রিজ নিতে পারে। বড় যারা চাচ্ছেন, ডিজাইনটা সুন্দর তো ভাই, অনেক একবার অনেক, হ্যাঁ, ওয়াও। 305 লিটার একটা ফ্রিজ, দেন কত বড় জায়গা, বিশাল জায়গা, অনেক জায়গা তো ভাই, এটাতে অনেক জায়গা। যারা একটা বড় ফ্রিজ কিনতে চাচ্ছেন, সেফটি হিসাব করলে এটা একটু সেফটি হয়, দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর, দেখেন এই ডিজাইনগুলো মানে এক ইউনিক, দেখছেন? ইউনিক ডিজাইন করা। ডিম যারা বেশি রাখতে চান তারা এই ফ্রিজটা দিয়ে যাবেন, দেখেন এখানেও রাখতে পারবেন, এখানেও রাখতে পারেন, আবার যেখানেও রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই? এটা হলো সাইজটা কেমন হয় ভাই? সাইজটা কত? এটা 21 সেফটি, আর এই যে লিটার হিসেবে 305 লিটার। 305 লিটার, আচ্ছা, ওকে। এটা প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এই যে 5 স্টার রেটিং প্রাপ্ত, 5 বিএসটি অনুমোদিত। কারেন্ট বিল কেমন আসে ভাই? কারেন্ট বিল খুব কম আসে, এগুলো ইনভার্টার 305 থেকে ইনভার্টার হয়। অন্যান্য ফ্রিজে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে, 1-150 টাকার ভিতরে। আচ্ছা, 1 থেকে 150 টাকার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা, ওকে। তো এটা প্রাইস কেমন রাখছেন? 44,800 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 35,800 টাকা। 35,800 টাকা। যারা এসে নিয়ে যাবে নিজ দায়িত্বে তাদেরকে আরো 2%, আরো 2% বলতে হবে আমরা ঠকবো না থেকে আসছি, আমরা ঠকতে চাই না কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখো, মিরর, মানে ওইটা সেম মডেলেরই, এটা মিরর, কিন্তু এটা মিরর করা হয়েছে, দেখেন ভাইয়াকে কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে যে এত সুন্দর আসলে ফ্রিজটা। এটা একই সেম। এটাও ভাই অনেক বড় জায়গা, মানে ভেতরটা একই থাকবে আর কি, ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, যে উপরে ডিজাইনটা চেঞ্জ, এটা মিরর আর এটা গ্লাস। ওকে, এটা হলো 45,800। এটা 20% ডিসকাউন্ট দিয়ে 36,600 টাকা রাখা। 36,600 টাকা, খুবই রিজনেবল। ডেলিভারি সারা বাংলাদেশে। এরপর চারটা ডাবল ডোর আমাদের কাছে আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করি। আর ওটা ডাবল ডোরটা একটু কম চলে, ওই কারণে ডিসপ্লেতে দেখে তো অনেকে খোলে লাগায়। রাইট। তো যাদের লাগবে তারা কিভাবে নিবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা অবশ্যই পৌঁছে দেব। আপনারা ওয়েবসাইটে দেখে ডিজাইনটা পছন্দ হলে ভাইদের সাথে কন্টাক্ট করলে হয়ে যাচ্ছে আর কি। ওকে। তো ভাই আপনাদের শপে তো অনেকে আসলে আসতে চাইবে, তো তাদের জন্য লোকেশনটা একটু বলে দেন। আমাদের শোরুমের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের ঠিকানাটা হলো ধলপুর রোড, সায়দাবাদ, ঢাকা। ধলপুর বউবাজার বলবেন, একদম মেইন রোডে আমাদের শোরুমটা, মেইন রোডে আছে। ধলপুর বউবাজার বলে একদম শোরুমের সামনে চলে আসতে পারবেন। শোরুমের সামনে কিন্তু আরো সহজভাবে চিন্তা, এখানে একটা আরএফএল এর বেস্ট বাই শোরুম আছে, পাশে আল করিম এবং ইসলামী জেনারেল হাসপাতাল আছে, ওখানে আসলে আশেপাশে। আর তাছাড়া যদি তাও আপনাদের চিন্তা অসুবিধা হয়, ঢাকার মধ্যে এসে আমার ফোন দিয়ে আমি নিয়ে আসবো রে ভাই, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ওকে। একবার যখনই ফোন দিবেন তখনই ফোন ধরবো। ওকে। তো রুবেল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভীষণের এত চমৎকার ফ্রিজগুলো দেখানোর জন্য। যেহেতু সামনে গরম চলে আসবে, ফ্রিজের দাম কিন্তু অনেক বেড়ে যাবে, তো এখন কিন্তু একটা সুযোগ আসলে, শীতের মধ্যে গরম অফার, তো এটা কিন্তু আপনারা অবশ্যই নেওয়ার ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবার কেমন লাগলো ভিডিওটি জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।